লা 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 যত সব ঢং, রাটি ফেলো। বাড়ির মালিক কেন যে এখনো এই নোংরা হাঁড়িটাকে রেখেছে ভাবছি। আমার স্ট্যাটাসটাই নষ্ট করে দিচ্ছে। এই কি বললি? আমি নোংরা হাঁড়ি নাকি? নিজের মুখটা কোনোদিন দেখেছিস? সারাক্ষণ তো ময়দা মুখে ঘুরে বেড়াস। আর আমাকে দেখ, আমি একদম প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি। দেখো না, ময়দা মুখ তাকাইছে ড্যাব ড্যাব করে। দেখে মনে হচ্ছে চোখে করে ধুলো ঝেড়ে দি। আমার চোখ দুটো সুন্দর বলে তোর হিংসে হচ্ছে। তোর আবার চোখ সুন্দর নাকি? তুই তো বিউটি পার্লারে গিয়ে কি খ্যাক্সিয়াল না ফ্যাক্সিয়াল কি একটা করে আসিস। আরে আনএডুকেটেড ওমেন, ওটা খ্যাক্সিয়াল নয়, ফেসিয়াল হবে। আর বিউটি পার্লার নয়, বিউটি পার্লার হবে। আর তুই তো গরিব, পার্লারে যাবি কি করে? আরে আমি তো প্রাকৃতিক ভাবেই সুন্দর। কুমোরের কুনাল চক্রই আমাকে সুন্দর বানিয়ে দেয়। তোর মতো পার্লারের প্রয়োজন হয় না। আরে এ তো শূন্য কলসির আওয়াজ বেশি। ওটা কলসি আর আমি হাঁড়ি, দুটো আবার আলাদা নাকি? হ্যাঁ আলাদাই তো। ও আমার জেঠুর মায়ের কাকুর মামার মেয়ের পিস্তত পিতলের একটি মাত্র ছেলে। জাত এক হলেও প্রজাতি আলাদা। বাপরে বাপ, এটা সম্পর্ক নাকি মালগাড়ি? শেষ হতেই চাইছে না। আমাদের বাবা এত তার মায়ের, তার বাবার, তার ছেলের সম্পর্ক নেই। আমাদের তিনটে ভ্যারাইটি, সিঙ্গেল ডোর, ডাবল ডোর, ট্রিপল ডোর। ও দর, দর তো আমাদের বাড়ির বাইরেও আছে। আরে ননসেন্স, ওটা দর নয়, ডোর। ডোর মানে দরজা। মূর্খ তো মূর্খই থেকে যাবি। মূর্খ কাকে বলছিস? আগেকার সময় তো মানুষ মাটির হাঁড়ি থেকেই জল খেত, আর আত্মীয়রা এলে তাদেরকেও মাটির হাঁড়ি থেকেই জল দিত। আর এখন যত সব ঢং, মাটির হাঁড়ি থেকে জল খেলে যেন তাদের জাত চলে যাবে। আর আত্মীয়রা এলে ফ্রিজ থেকে ঠান্ডা জল আর কি বলে ওই যে, হ্যাঁ কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক না দিলে যেন তাদের মান সম্মান থাকবে না। ওরা তো জানে না মাটির হাঁড়ির কি গুণ। কারেন্ট থাকুক আর না থাকুক, প্রাকৃতিক ভাবেই ঠান্ডা থাকে। Oh God, she's so boring. যা, কারেন্ট তো চলে গেল। আমার পেটটা কেমন করছে। ভেতরের খাবারগুলো মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে। এসো এবার পথে বাছাধন। তখন থেকে তো ভালোই টান্টু ভাবে সান্টু মেরে কথা বলছিলি। তুই যতই ময়দা মাখিস আর যতই স্টাইল মারিস না কেন, কারেন্ট ছাড়া তুই বেকার। আমি প্রাকৃতিক ভাবেই সুন্দর। এবার ঠেলা সামলা। মনা, মেঘ সেজেছে, কারেন্টটাও চলে গেছে। ফ্রিজের জ্যাকটা খুলে দে। হ্যাঁ মা। আর খাবারগুলো বের করে মাটির পাত্রে জল করে রেখে দে, না হলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে। আচ্ছা মা। কারেন্ট চলে গেলে এই ফ্রিজটা কোনো কর্মেরই নয়।